গাইস, চলে আসুন। আজকে আমরা যে রয়্যাল এনফিল্ডটা খুলে দেখিয়েছিলাম যে যার যে অ্যাসমেন্টটা নষ্ট হয়ে গেছে এবং ক্লাস প্লেটটা নষ্ট হয়ে গেছে, তো সেটার মালপত্রগুলো আমরা নিয়ে চলে এসে আপনাদেরকে দেখাবো। তো এটা তার ক্লাসের ওয়ান ওয়ে, সেলফের ক্লাস ওয়ান ওয়ে যেটাকে বলে, মানে ক্লাস ওয়ান ওয়ে এই কারণেই বলে যে এক সাইডে ফ্রি হয় এক সাইডে জাম হয় এই কারণে। তো প্যাকেটটা আনবক্সিং করা হয়েছে এই কারণে আমরা পুরোনো মালের সাথে নতুন মালটা মিলিয়ে নিয়েছি, কারণ রয়্যাল এনফিল্ড অনেক পুরো মডেল তো পুরো করতেই পারে। এই হচ্ছে ক্লাস ওয়ান ওয়ে, যার দামটি আছে, যার দাম আছে 4700 টাকা, 4700 টাকা। আর যে ক্লাস প্লেটটা নষ্ট হয়ে গেছিলো, ক্লাস প্লেটটা রয়্যাল এনফিল্ডের অরিজিনাল দেখতেই পাচ্ছ। তো ক্লাস প্লেটটাও আমরা আনবক্সিং করেছি, মাল নিয়ে নিয়েছি, কারণ ক্লাস প্লেট অনেক ক্যাটাগরিজ হয় রয়্যাল এনফিল্ডে। এটা 6 পিসের আছে, এটাও 6 পিসের আছে। এটার দাম আছে 1110 টাকা, এটার দাম 1110 টাকা। আর ক্লাসের যে প্যাকিংটা অরিজিনাল নিয়েছি, ঠিক আছে, যেটার দাম আছে 110 টাকা, যেটার দাম মানে প্যাকিংটার দাম 110 টাকা। আর সঙ্গে আমরা নিয়েছি রয়্যাল এনফিল্ড লিকুইড মলি জেনুইন আর কি ইঞ্জিন অয়েল। তো এটার দাম আছে 1050 টাকা। তো চলুন এগুলো লাগিয়ে নিয়ে আপনাদেরকে অবশ্যই একবার চালিয়ে এবং চেক করে দেখাবো। তো আমরা এবার এই রয়্যাল এনফিল্ডটা ফিটিং করব, ঠিক আছে। আর আমরা পুরো পার্টটা, খোলা পার্টটা এক পার্ট করে দেখিয়েছি এবং লাগানো পার্টটাও আর এক পার্ট করে দেখিয়েছি। দুটো পার্ট দেখতে হলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো চলুন লাগিয়ে নেওয়া যাক। এই ওয়াশারটার উল্টো সোজা আছে। নতুন ক্লাস প্লেট অয়েল দিয়েই ভেজানোই আছে, তো আলাদা করে অয়েল দেওয়ার দরকার নেই। আমি একটু আমার সুবিধার্থে দুটো বোর্ড লাগিয়ে লাগাবো।
দাদা এই সার্ভিস করার পরে বুঝলে তো একটু ঘড়ির টাইমটা একটু ঠিক করে দেওয়া দেন। আচ্ছা আর আগে তো সেই সময় করিলাম না, সে টাইম উল্টোটাই করে দেবো। আজ করে দেবো। এটা হচ্ছে এই যে চেনের প্যাড, চেনটাকে ঢিলা টাইট করার জন্য। বোল্টগুলো যেহেতু ছোটো ছোটো হাতে পাচ্ছে না, তো আমি দুটো বড় ইঞ্জিন স্কোর দিয়ে আর কি, মানে কভারের বোল্ট দিয়ে আর কি ঘর দিয়ে তারপরে ওই বোল্টগুলো রাখি। পুশ করতে লাইটটা দেখো। ইউএসএর অন করা আছে তো? হ্যাঁ
সাইলেন্সারে ময়লা ভর্তি। বাদ দিচ্ছে তাহলে কবে এটা